আসসালামু আলাইকুম। কিয়াম নাম্বার 1 হোম অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড অফ বাংলাদেশ। নিমিষেই চা বা কফির কথা ভাবছেন? আমি অনু আপনাদের জন্য নিয়ে এসেছি কিয়াম ইলেকট্রিক কেটলি। পানি গরম হবে স্বল্প সময়ে, মানে চা বা কফি অনায়াসেই। থার্মোস্ট্যাট থাকায় পানি গরম হলেই নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। দারুণ দৃষ্টিনন্দন ডিজাইন। সিরামিকের তৈরি বডি, ফলে বাইরের দিকটা বেশি গরম হয় না। ছ্যাঁকা লাগারও কোনো ভয় নেই, অনায়াসেই পরিষ্কার করা যায়। তো চা বা কফি লাভাররা কি ভাবছেন আপনারা?